গুড আফটারনুন ফ্রেন্ডস। তো আমরা এখন আছি চন্দনওয়ারি গ্লেশিয়ারের সামনে। আর মনসুনে এসছি বলে আমরা কাশ্মীরে তো বৃষ্টি সবসময়ই, মানে সবসময় না, রোজই কিছু না কিছু সময়ে পেয়েছি। তো এখন বৃষ্টিতে ছাতা মাথায় নিয়ে আমরা চলে এসেছি চন্দনওয়ারির এই গ্লেশিয়ার দেখতে। তো এখানে দেখো ভীষণ ঠান্ডা জল, যেহেতু হিমবাহ তো অবশ্যই ঠান্ডাই হবে। আর তার উপরে এই মনসুন সিজনে রাস্তাঘাট ভেজা, চলাচল করাও ভীষণ অসুবিধা। তার মধ্যে দিয়েও আমরা চলে এসেছি। বাইরে দেখলাম ভীষণ সিকিউরিটি, অনেকটা রাস্তা হেঁটে আসতে হলো। তবুও না দেখলে তো অবশ্যই মিস হয়ে যাবে এটা। আর আমরা আরও ভ্যালিটা স্কিপ করলাম, কারণ আমরা বৈশারণে সকালবেলা হেঁটে গেছি, সেই কারণে অনেকটা টাইম আমাদের ওয়েস্ট হয়েছে। ইভেন খুব ছোটোভাবে তোমাদেরকে চন্দনওয়ারি গ্লেশিয়ারটা দেখালাম। জানিও মিনি ব্লগটা আমার কেমন লাগলো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।